15 এপ্রিল থেকে দূরপাল্লার ট্রেন 7 দিনের জন্য চালানো হবে এবং ট্রেন চালানোর পরে আপনাকে অনেকগুলো নিয়ম মানতে হবে। যেমন ধরুন, ট্রেন ছাড়ার 4 ঘন্টা আগে আপনাকে স্টেশনে গিয়ে উপস্থিত হতে হবে। এছাড়া এক গাদা নতুন নিয়ম জারি করেছে। তা বন্ধুরা, এই নতুন যে নিয়মগুলো জারি করেছে রেল, সেটার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তা বন্ধুরা, কোনোভাবে ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে আমাদের সঙ্গে থাকবেন। তা বন্ধুরা, এবার ট্রেন ছাড়া 4 ঘন্টা আগে আপনাকে পৌঁছতে হবে স্টেশনে এবং আসছে এক গাদা নতুন নিয়ম। এখনও পর্যন্ত 14 এপ্রিলে লকডাউন উঠবে কিনা তা নিয়ে কোনো সরকারের সিদ্ধান্তের কথা সামনে আসেনি। এমন শোনা যাচ্ছে যে লকডাউন বাড়তে পারে, কিন্তু লকডাউন উঠবে কি উঠবে না তার থেকে বড় প্রশ্ন এখন সকলের সামনে। সেটা হলো ট্রেন সফরে করার সময় বেশ কিছু নিয়ম আনতে চলেছে রেল মন্ত্রক। শোনা যাচ্ছে 15 এপ্রিল থেকে এই নতুন নিয়ম বলবৎ হবে। রেলওয়ে যে নতুন নিয়ম আনতে চলেছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো, এবার ট্রেন ছাড়ার অন্তত 4 ঘন্টা আগে যাত্রীদের স্টেশনে পৌঁছতে হবে। ঠিক যেভাবে বিমানবন্দরে পৌঁছতে হয়, অন্তত 4 ঘন্টা আগে এলে স্টেশনে উপস্থিত সমস্ত যাত্রীদের থার্মাল স্ক্রিনিং করা হবে। আর স্টেশনে সেসব যাত্রীরা ঢুকতে পারবে যাদের কাছে সংরক্ষিত টিকিট আছে। তা বন্ধুরা, বুঝতে বলেন, যাদের কাছে আগে থেকে টিকিট কাটা আছে তারাই কিন্তু স্টেশনে যেতে পারবে। শুধু তাই নয়, রেল মন্ত্রক প্ল্যাটফর্ম থেকে টিকিট দেওয়া বন্ধ করে দিয়েছে। তা আপনি যদি প্ল্যাটফর্মে টিকিট কেনার চিন্তা ভাবনা করেন সেটা কিন্তু আর পাবেন না। স্টেশনে পৌঁছানোর পর যাত্রীদের মাস্ক ও দস্তানা দেওয়া হবে। এর বদলে যাত্রীদের টাকা দিতে হবে, যদিও সে টাকার পরিমাণটা খুবই কম। তা আপনার কাছে যদি মাস্ক বা দস্তানা না থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে কিনে নিতে হবে, বদলে কিন্তু আপনাকে টাকা দিতে হবে। সেই টাকার পরিমাণটা কিন্তু খুবই সামান্য বলে জানানো হয়েছে রেল মন্ত্রক। স্টেশন ও ট্রেনে যাত্রীদের মাস্ক পরে থাকতে হবে। ট্রেনের ভিতরে যে সমস্ত কর্মী থাকবেন তাদের মাস্ক ও দস্তানা পরা বাধ্যতামূলক। এছাড়া ট্রেনের ভিতরে বাইরের কোনো বিক্রেতা উঠতে পারবেন না। বাইরের কোনো জিনিস ট্রেনের ভিতরে বিক্রি হবে না। বন্ধুরা, এবার দেখে নেন এক নজরে যে নতুন যে নিয়মগুলো সেটাকে আপনাকে পর দেখে দিচ্ছি। তা বন্ধুরা, 1 নম্বর দেখতে পাচ্ছেন, শুধুমাত্র নন এসি ট্রেনে চলবে। ট্রেনে কোনো এসি কোচ থাকবে না। দ্বিতীয়ত, ট্রেনগুলো নন স্টপ চলবে, জরুরি প্রয়োজন ছাড়া ট্রেন কোথাও থামবে না। থার্ড হচ্ছে, যাত্রা করার 12 ঘন্টা আগে যাত্রীকে নিজের স্বাস্থ্যসম্মত তথ্য রেলকে জমা দিতে হবে। ট্রেন সফর করার সময় যদি কোনো যাত্রীর দেহে করোনা সংক্রমণ দেখা যায় তাহলে তাকে সঙ্গে সঙ্গে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হবে। তাকে তার টিকিটের টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। প্রবীণ নাগরিকদের এই সময় রেল যাত্রী থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। একটি বিশেষ টানেল বানানো হয়েছে, এই টানেলের মধ্যে দিয়ে যাত্রীদের ট্রেন পর্যন্ত পৌঁছতে হবে। সামাজিক দূরত্ব পালন করতে হবে সমস্ত যাত্রীদের। ট্রেনের 4টি দরজা বন্ধ থাকবে, তাই জোর করে ট্রেনের ভিতরে কেউ ঢুকতে পারবেন না। তারপর হচ্ছে, বার্থ সহ একটি কেবিনে শুধুমাত্র 2 জন যাত্রী যাত্রা করতে পারবেন, তার বেশি নয়। রেলের পক্ষ থেকে জানানো হয়েছে ইতিমধ্যে এই প্রোটোকল তৈরি হয়ে গেছে। আপাতত উত্তর ভারতের 360টি ট্রেনে এই পরিকল্পনা চালানো করা হবে। তবে ইতিমধ্যে 133টি ট্রেনের সমস্ত টিকিট বিক্রি হয়ে গেছে। ওয়েটিং লিস্টেও নম্বর ধীরে ধীরে বাড়ছে। বন্ধুরা, ট্রেনে সফর করার আগে অবশ্যই আপনাকে এই নিয়মগুলো মানতে হবে। যদি এই নিয়মগুলো না মানে থাকেন তবে কিন্তু আপনি ট্রেনে সফর করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করছি ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর এই ভিডিওটা আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। থ্যাংক ইউ।